ওয়েলকাম ব্যাক আনবক্সিং মোবাইল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে Oppo F23 5G এই ফোনটির রিভিউ করছি এবং ফোনটি আনবক্সিং করছি। সম্পূর্ণ ডিটেলস আলোচনা করা হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো F23 যে অপ্পোর এই ফোনটি, এটা নিয়ে বিভিন্ন রিভিউ আসছে, খারাপ এবং ভালো দুটোই আসছে। তো এই ফোনটার কিন্তু এখন বর্তমানে পাওয়া যাচ্ছে যে টাইমে আমি ভিডিওটা করছি দুটো কালার পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে বোল্ড গোল্ড আর একটা হচ্ছে কুল ব্ল্যাক। তো আমার যেটা আসছে সেটা হচ্ছে বোল্ড গোল্ড। তো আমি এটা বাজাজ ইএমআই থেকে কিনছি, যেহেতু উপরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে বাজাজ ফিনান্স আছে লেখা। যাই হোক, আমি ফোনটি ইউজ করছি এবং আসলে এটার বিষয়টা নিয়ে একটু মোটামুটি একটা রিভিউ দেওয়ার চেষ্টা করছি। আসলে খারাপ না, ফোনটা মোটামুটি ভালোই। তো ফোনটিতে আমরা যেসব ফিচার পাচ্ছি সেগুলো হচ্ছে হাইলাইট করা হচ্ছে কোম্পানির থেকে, যেটা র্যাম 8GB আমরা। আর ফোনটার লুকটা দেখুন কতটা সুন্দর, প্রিমিয়াম একটা লুক আছে ফোনটিতে। ফোনটির প্রাইস যেটা রাখছে কোম্পানি, বর্তমানে ফার্স্টে ছিল একটু বেশি, কিন্তু এখন বর্তমানে একটু কমিয়ে নিয়ে আসছে, এখন 24,000 টাকার মধ্যেই হয়ে যাচ্ছে। আর এমআরপি প্রাইস আসছে 28,999। তো 25,000 24,000 এখন চলছে। হয়তো আবার কালার উপর আপনার দামটা একটু কম বেশি হয়ে থাকে, সেখানে আপনি 24,000 বা 23,000ও পেয়ে যেতে পারেন। অসাধারণ লুকের এই ফোনটিতে রয়েছে 8GB র্যাম, 256GB রম। আর এটার প্রসেসর যেটা আছে কোয়ালকম স্ন্যাপড্রাগনের 695 HDM 695 এর অক্টাকোর 2.2 GHz-এর। রিয়ার ক্যামেরা যেটা আছে সেটা হচ্ছে, যেটা ব্যাক ক্যামেরা আমাদের আছে সেটা 64 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেল 3 ক্যামেরা ব্যাক ক্যামেরা। আর ফ্রন্ট ক্যামেরায় আমাদেরকে দিয়েছে কত কোম্পানি 32 মেগাপিক্সেল। আর ফোনটির যে ডিসপ্লে সাইজ আছে, ফোনটির সাথে কিন্তু গাইড যেটা বুক আছে, ম্যানুয়াল বুক আছে এবং চার্জার আছে একটা। চার্জারটা খুবই অসাধারণ একটি চার্জার, 65 ভোল্টেজের, খুব ফাস্ট চার্জ হওয়ার জন্য। তো এখানে যেটা চার্জারটা আসলেই দারুণ চার্জার করেছে। ডিসপ্লেটা 6.72 ইঞ্চি FHD প্লাস ডিসপ্লে। আর ব্যাটারি ক্যাপাসিটি যেটা আছে সেটা হচ্ছে 5000 মেগাহার্টজ। নেটওয়ার্ক টাইপ তো 5G, সেটা তো অবশ্যই আপনারা জানেন এবং দেখছেন। 5G 4G ভোল্ট 4G 3G 2G সবই চলবে। বক্সের মধ্যে যেগুলো থাকবে, একটি হ্যান্ডসেট, সিম কার্ড ইজেক্টর টুল, অ্যাডাপ্টার, চার্জার যেটা, আর মাইক্রো USB কেবল যেটা টাইপ সি কেবল, আর কুইক গাইড। এর বেশি কিছুই থাকবে না। তো এটা নিয়ে বিস্তারিত আরও কিছু বলছি। তো দেখুন ফোনটার লুকটা কিন্তু অসাধারণ একটা লুক। তো বন্ধুরা, একটা রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করে দিবেন, তাহলে ভিডিও তৈরির উৎসাহ আরও পেয়ে যাব এবং নিত্য নতুন ফোনের ভিডিও নিয়ে চ্যানেলে আপলোড করব। 67 ওয়াট সুপার বুক টেকনোলজি, যেটা আপনার চার্জিং খুব ফাস্ট হবে। তো এটার যে 2.4 GHz স্মুথনেস ভালোই আছে। আমাদের এটা যে এক্সেপশনাল স্টোরেজ, যেটা হচ্ছে 256GB রম আছে। তো অনেকটাই, এর বেশি আর মনে হয় লাগে না আমাদের। তো যাই হোক বন্ধুরা, আমাদের কিন্তু এই যে ফোনটা আমি ইউজ করছি, আসলেই আমার কাছে দারুণ লাগছে এবং খুবই খুবই ভালো। এই বাজেটটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু বাজেটটা বেশি মনে হলেও ফোনটা দারুণ ফিচার এবং ফোনের সিস্টেমটা অনেকটাই বেটার এবং অনেকটাই প্রিমিয়াম। ডুয়েল স্টেরিও স্পিকার, দুপাশে দুটো স্পিকার রয়েছে। তারপরে যেটা আলট্রা ভলিউম মোড রয়েছে, আলট্রা ক্লিয়ার ইমেজিং সিস্টেম রয়েছে। আর ক্যামেরা কোয়ালিটি দারুণ আছে। দেখুন আমি যে ক্যামেরাটা দেখাচ্ছি খুবই সুন্দর দেখাচ্ছে। AI প্রোটেক্ট রিটাচিং আছে।
আর 40x মিক্রো লেন্স আছে, যেটা ব্যাক ক্যামেরায় থাকবে। ফ্ল্যাশ স্ন্যাপশট সেটাও আছে। ডুয়েল ভিউ ভিডিও, মানে একই সাথে এই ফোনটায় দুটি ভিডিও করা সম্ভব, আপ ফ্রন্ট ক্যামেরা অ্যান্ড ব্যাক ক্যামেরা। তো ভিডিওটি আজকের মতো এখানেই রাখছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনার কোনো কথা থাকলে সেটা বিস্তারিত কমেন্ট করে জানাতে পারেন। আর নেক্সটে এই ফোনটার সম্পূর্ণ ফিচার নিয়ে, ফাংশনালিটি নিয়ে আমি নতুন আর একটা ভিডিও তৈরি করব। সেই ভিডিওতে টোটাল ফিচারগুলো বলে দেওয়া হবে এবং দেখিয়ে দেওয়া হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, এখানেই রাখছি।